সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর এসি টুডে চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। তো আমি আজ আপনাদেরকে বলবো যে একটি বড় কম্প্রেসার আপনারা কিভাবে চালাবেন, তো সেই সম্পর্কেই দেখাই দেব। তো আসুন দেখে নিই যে কম্প্রেসার কিভাবে অন করতে হয় এবং অফ করতে হয়। আমি আজ আপনাদের দুই সম্পর্কেই জ্ঞান দেব। তো যারা পারেন তো পারেনি, আর যারা না পারেন, অফিসে নতুন জব করতে চান, তোকে যদি ইন্টারভিউ দিতে চান, যদি বলে আপনি কম্পিউটার চালাতে পারেন বা জেনারেটর চালাতে পারেন, তো আমার জেনারেটরের ভিডিও একটি দেওয়া আছে কীভাবে চালাতে হয়, অফ করতে হয়, তো সেটা আপনারা দেখে নেবেন। আর এটা হচ্ছে শুধুমাত্র কম্পিউটারের জন্য। তো আসুন দেখে নিই কীভাবে কম্পিউটার চালাতে হয়। তো এটি হচ্ছে আমাদের একটি কম্প্রেসার, আর এটা হচ্ছে একটি ডায়ার। তো ডায়ার হলো আপনার, আগে ডায়ার সম্পর্কে বলতেছি। তো ডায়ার এটা হচ্ছে অন অফ সুইচ। তো অন অফ সুইচটা নষ্ট হয়ে গেছিলো বলে আমি ভিতর থেকে ব্রেকার সিস্টেম করে দিছি। এখন ব্রেকার অন করলে ডায়ার অন হয়ে যাবে অটোমেটিকলি। এখন ডায়ার চলতেছে, কিন্তু কম্প্রেসারটা অফ রাখছি, আপনাদেরকে দেখাবো যে এটা কীভাবে অন করতে হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লাইট আছে। তো অনেক সময় দেখা যায় যে ভিতরে একটি এমপিসিবি থাকে, ওই এমপিসিবিটা মাঝে মাঝে পড়ে যায়। তো মাঝে মাঝে পড়ে যায়, ফলে মনে করেন যে কম্প্রেসারটা স্টার্ট হয় না। এই যে এটা হচ্ছে এমপিসিবি, এটা কিন্তু হঠাৎ করে এই যে এভাবে পড়ে যায়। কিন্তু এখন কিন্তু দেখুন যে পড়ে থাকলে এটা কিন্তু এই যে এখন কিন্তু ডিসপ্লেতে লাইন নাই, হঠাৎ করে এসে দেখবেন যে লাইন নাই। তো আপনারা এসে পরে বুঝবেন যে এটা হয়তো বা এমপিসিবির ভিতর থেকে পড়ে গেছে। তাহলে আপনারা এটা এসে আবার উঠাই দিবেন। এটা উঠাবেন কীভাবে আমি বলি। এটা যদি এরকম মিডিলে থাকে তাহলে কিন্তু উঠবে না। এখানটা ধাক্কা দিয়ে এটা একদম নিচে নামাই দিয়ে পরে ফুল উঠাই দিবেন। এই যে ফুল উঠাই দিয়েছি, এখন কিন্তু অটোমেটিকলি লাইনটা পেলো। তাহলে এখন দেখুন যে আমাদের এখানে কিন্তু এখন ডিসপ্লেটাও শো করতেছে। তো আমি এটা লাগাই দিই। তো আপনারা দেখতে পারলেন যে এখানে এখন কম্পিউটারের যে ডিসপ্লেটা শো হচ্ছে, এখন এটা লোডিং হচ্ছে। তো সামনে ব্যবস্থা দেখলেন, এখন ডিসপ্লেটা শো করলো। এখন কিন্তু এটা ডিসপ্লেটা শো করছে। তো এখন দেখুন আমি আপনাদেরকে আরেকটা বিষয় বুঝিয়ে দিই। তো এটা গিয়ে হচ্ছে আমাদের এটা যে হোম বাটনে চাপ দিয়ে আগে ডিসপ্লেটা আনবেন। দেখতে পারলেন যে আমাদের ডিসপ্লেটা শো করলো। এখানে আছে বার, এই যে এখানে বার দেওয়া আছে। বার মানে বাতাসের চাপ কতটা উঠতেছে সেটা দেখাবে। এটা সেট করা আছে 7.8 বারে। 7.8 বার উঠে গেলে অটোমেটিক্যালি এটা কম্পিউটারটা অফ হবে, আবার নিজে থেকে মানে অটো হবে, আবার একাই অন হবে এরকম। আর এটা অন করার সিস্টেমটা হচ্ছে এই যে আমাদের যে এই ওয়ানে চাপ দিলে কিন্তু অন হবে। তো দেখুন আমি অনে চাপ দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন যে কম্পিউটারটা অন হয়ে গিয়েছে, শব্দ করতেছে। তো এখানে কিন্তু টাইম থাকে, এই যে এখানে ছোট্ট করে টাইম দেওয়া থাকে। এই টাইম যাওয়ার পরে কিন্তু এখানে কম্পিউটারটা অন হয়, এর আগে কিন্তু অন হয় না। আপনারা দেখে নেবেন, এখানে যদি টাইম সিস্টেম থাকে যে টাইম উঠে রয়েছে, তাহলে কিন্তু অন হবে না। এখন কিন্তু টাইম নাই, তাই অন হয়ে গেল। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পিউটারটি চলতেছে, আর এবং কি এখানকার লাইটটা জ্বলে উঠছে। তো এটা হচ্ছে কম্প্রেসার অন এর সিগন্যাল। তো দেখতে পাচ্ছেন এটা 1.2.2 উঠছে, 2.3 এভাবে করে আস্তে আস্তে উঠতেছে, মানে প্রেশার উঠতেছে, বাতাসের যে চাপ সেটা সৃষ্টি হচ্ছে। তো আমি আপনাদেরকে কম্প্রেসারটা একটু ঘুরিয়ে দেখাই।
এদিক দিয়ে হাওয়াটা চলে যাইতেছে আমাদের এই ট্যাঙ্কিতে। এই ট্যাঙ্কি হয়ে এই ডায়ারে আসছে, ডায়ার থেকে পানিটা মানে হাওয়ার সাথে যে পানিটা যায় সে পানিটা যাতে ফ্লোরে না যায় এই কারণে ডায়ারটা ব্যবহার করা। তো এই লাইন হয়ে চলে গেছে সোজা ফ্লোরে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এয়ার ফিল্টার। এটা এই সাইড দিয়ে বাতাসটা টানে, এয়ার ফিল্টারের নিচ দিয়ে বাতাসটা টানে। ভিউয়ার্স, তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে কম্প্রেসারটা কিভাবে এখন আপনারা অফ করবেন। তো দেখুন আমাদের ডিসপ্লেতে কিন্তু এখন দেখাচ্ছে 7.8 বারে আছে। তো 7.8 বার মানে হলো আপনার বাতাসের যে চাপটা সেটাই দেখাচ্ছে। তো এটা অফ করতে হয় যে আবার এখন 1-এ তো 1-এ দেখাইছিলাম আমি, এখন আপনারা দেখবেন যে 0-তে চাপ দিলে অফ হয়ে যাবে। দেখুন সেখানে যে আগে ইন্ডিকেটর ল্যাম্পটা জ্বলে উঠছিল সেটা কিন্তু অফ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বাতাসের চাপটা আস্তে আস্তে কমে আসতেছে। দেখুন এখন দেখা যাচ্ছে এখন তো কম্প্রেসার সম্পূর্ণ টোটালি অফ হয়ে গেছে, এখন কোনো লাইন নাই। তো এখন দেখুন যে বাতাসটা বের হচ্ছে ফ্লোর দিয়ে, সেটার চাপটা কমতেছে। এখানেও দেখাচ্ছে চাপটা কম আস্তে আস্তে, এখানকার কাটাটা মিটারটা আস্তে আস্তে নামতেছে। দেখুন এটা আস্তে আস্তে 0 হয়ে যাবে যখন সম্পূর্ণ বাতাস বের হয়ে যাবে। আর যদি ফ্লোরে পাইপ লিক না থাকে তাহলে এরকমই ধরে রাখবে, সর্বোচ্চ একটু অল্প কমতে পারে। এটা হচ্ছে কম্প্রেসার। আর এটা হচ্ছে ডায়ার। তো ডায়ার তো এটা হচ্ছে অন অফ সুইচ। ডায়ারের লাইনটা আমি ভিতর অফ করে দিয়ে আসছি ব্রেকার থেকে। আর এইটা আসলে কেটে গিয়েছিল, যার ফলে আমি ডাইরেক্ট করে দিছি। এই সুইচে এখানে কোনো কাজ করে না, নর্মাল সুইচ এটি একদমই। তো ভিউয়ার্স দেখুন এটি হচ্ছে কম্প্রেসার। তো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করে দিবেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।